হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজকে একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি এবং সেটি হচ্ছে M10 এর একটি ইয়ারবাডস। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি একটি নতুন ইয়ারবাড যেটি অনেক হাইপ তুলেছে বাজারে, এবং এটি রয়েছে সাথে একটি পাওয়ার ব্যাংক এবং যেটা দিয়ে আপনি আপনার ফোন চার্জ করতে পারবেন। তাছাড়াও এটিতে আছে ব্লুটুথ ভার্সন 5.1 এবং এয়ারবাডটি 40 টাইমস পর্যন্ত চার্জ করা যাবে এই পাওয়ার ব্যাংকটি দিয়ে। এবং এটি সাইডে দেখা যাচ্ছে এটি হলো লার্জ ডিসপ্লে। এটির দুটি ভার্সন আছে, একটি হলো স্মল ডিসপ্লে এবং লার্জ ডিসপ্লে। এটি হলো লার্জ ডিসপ্লে, দেখতে পাচ্ছেন যে ফোনের পুরো পার্ট জুড়ে এটি ডিসপ্লেটা রয়েছে। সো চলুন বক্সে আনবক্স করা যাক। সো বক্সটি আনবক্স করলেই আমি দেখতে পাবো যে এটির সাথে রয়েছে দুটি ইয়ারবাড এবং সাথে রয়েছে সেই পাওয়ার ব্যাংকের যেই ব্যাপারটি সেটি, এবং এর সাথে দিয়ে দিয়েছে একটি ইউজার ম্যানুয়াল এবং সাথে দুটি ইয়ারপিস আছে এবং একটি কেবল আছে। সো কেবলটি দিয়ে আপনারা এটি চার্জ করতে পারেন। চলুন দেখা যাক এটির আর কি কি ফিচার রয়েছে। সো বক্সটির ভিতরে এই কটি জিনিস ছিল এবং দেখতেই পাচ্ছেন এয়ারবাড দুটি ভালোই বড়। নর্মাল যে এয়ারবাডগুলো বাজারে পাওয়া যায় সেটার থেকে একটু ভালোই বড়। এটি কানে দিতে অনেক কমফোর্টেবল ফিল হবে আমি জানা মনে হয়। এবং এটি এখানে রয়েছে যেই চার্জিং পোর্টের সাথে ম্যাগনেটিকভাবে লেগে যায় সেই ব্যাপারটি এখানে রয়েছে। চলুন দেখি এটি কীভাবে ইউজ করতে হয়। এবং এই পাওয়ার ব্যাংকের যেই ব্যাপারটি রয়েছে সেটি যদি আমি খুলি, এ পাশ থেকে খুলতে হয়। তো দেখতেই পাচ্ছেন যে এখানে দুটি পোর্ট আছে যেখানে এই এয়ারবাড দুটি রেখে দিতে হবে, এবং এটি হলো সেই লার্জ ডিসপ্লে। এবং এই দুটি জিনিস যদি আমি এখানে লিখে দিই তাহলে এটি সঙ্গে সঙ্গে চার্জ হওয়া শুরু করবে। এবং দেখতেই পাচ্ছি যে এখানে লেখা হচ্ছে যে 83% এবং দুপাশে লেখা বি লাউড লেফট রাইটে দুইটি এয়ারবাডই চার্জ হচ্ছে। সো এখন আমি দেখাবো কিভাবে এটি মোবাইলের সাথে কানেক্ট করা যায় এবং আর কি কি ফিচার রয়েছে এটির সাথে। এখানে দেখতেই পাচ্ছেন যে TWS ভার্সন 5.1 দেখা যাচ্ছে, অ্যাভেলেবেল ডিভাইস। সো আমি এটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই এটি পেয়ার হয়ে যাবে এবং এটি পেয়ার হয়ে গিয়েছে। এখন এখানে উল্লেখ করছে যে কানেক্টেড ফর কল অ্যান্ড মিডিয়া অডিও, 90% ব্যাটারি রিমেইনিং। সো এখানে ব্যাটারি পার্সেন্টেজও দেখাচ্ছে যে এই এয়ারবাডটিতে কত পার্সেন্ট ব্যাটারি রয়েছে। সো এখন আমি এই এয়ারবাডটি ইউজ করে এটাতে গান শোনা অথবা কল রিসিভ অথবা বিভিন্ন কাজে ইউজ করতে পারবো। এই এয়ারবাডটা আমার এই প্রাইসে খুবই ভালো লেগেছে, যে এরকম কম প্রাইসে এতগুলো ফিচার এবং এটির কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লেগেছে। যদিও এই পাওয়ার ব্যাংক যেটি এটি প্লাস্টিকের, এটি পকেটে রাখা খুব ইজি হবে আমার যা মনে হয়, এবং দূরে কোনো ট্রাভেলে গেলে আপনারা এটি সাথে করে নিয়ে যেতে পারবেন আশা করি। এখন যদি আমি এই এয়ারবাড দুটি যদি আমি এখানে রেখে দিই তাহলে এটির সাথে সাথে ডিসকানেক্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি আনপেয়ার হয়ে গেছে। সো এখন এই 82% যেই চার্জটা দেখাচ্ছে এটি হলো এই পাওয়ার ব্যাংকের চার্জ। এটি কত পার্সেন্ট চার্জ রয়েছে, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পাওয়ার ব্যাংকটার এই পাশে একটি পোর্ট রয়েছে, সেটি দিয়ে আপনারা আপনার মোবাইলও চার্জ করতে পারবেন। আমি জানি না 2000 mAh যেই পাওয়ার ব্যাংক সেটি দিয়ে কতটুকু চার্জ করা যাবে, অত বেশি চার্জ করা যাবে না, কিন্তু এই পাওয়ার ব্যাংক দিয়ে এই এয়ারবাডগুলো অনেকক্ষণ চার্জ করবে। এই এয়ারবাডের ফিচার বলে দিচ্ছে যে এটি দিয়ে 40 বার চার্জ করা যাবে। এই 40 বার আসলেই চার্জ করা যায় নাকি এটি আমি কমেন্ট সেকশনে জানিয়ে দিব এটি কতক্ষণ চার্জ থাকে। আমি এখনো এতদিন ইউজ করিনি, রিসেন্টলি আমি এটি কিনেছি। এবং দেখতেই পাচ্ছেন যে এখানে মাইক্রো ইউএসবি ইউজ করেছে। এখন আমরা জানি সবার মোবাইলে টাইপ সি আছে, এটা টাইপ সি দেয়নি। এবং এয়ারবাডটি যদি আপনারা বন্ধ করে রেখে দিতে চান তাহলে আপনারা এয়ারবাডটি হাতে নেবেন এবং এর উপরে 5 সেকেন্ডের জন্য টিপ দিয়ে ধরে রাখবেন এবং দেখবেন যে এটি 3 বার একটি বিপ লাইট দিবে। সো তাহলেই বুঝবেন যে এয়ারবাডটি বন্ধ রয়েছে। এবং আবার যদি আপনারা এখানে দিয়ে দেন এটির সাথে সাথে চার্জ হবে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটি 1% চার্জ আছে এই পাওয়ার ব্যাংকটিতে। এয়ারবাডটা চার্জিংয়ের সময় অলওয়েজ রেড লাইটটা জ্বলে থাকবে এবং চার্জ ফুল হয়ে গেলে ব্লু লাইট জ্বলে এটি অফ হয়ে যাবে। সো এয়ারবাডটা যদি আপনারা দেখেন এইটি হলো রাইট সাইডের এবং এটি হলো লেফট সাইডের। রাইট সাইডেরটা যদি আমি 2 বার ক্লিক করি তো দেখতে পাচ্ছেন যে এটি নেক্সট সঙ্গে চলে যাবে, এবং লেফট সাইডেরটা 2 বার ক্লিক করলে এটি আগের সঙ্গে চলে যাবে। সো এই জিনিসটা খুবই ভালো লেগেছে। এবং আমরা যদি লেফট সাইডেরটা 3 বার প্রেস করি তো দেখতে পাচ্ছেন যে এটির ভলিউম কমানো যাচ্ছে, এবং যদি আমরা রাইট সাইডেরটা 3 বার প্রেস করি তাহলে এটির ভলিউম বাড়ানো যাবে।
এবং আপনারা জানেন এটা একবার টাচ করলে এটি প্লে এবং একবার টাচ করলে এটি পজ হয়। সো এই ফিচারগুলো খুবই ইন্টারেস্টিং। তাছাড়াও এটি কল রিজেক্ট অথবা কল অ্যান্সারের জন্য এটি টাচ করলেই সেটি সম্ভব। ওভারঅল এই পাওয়ার ব্যাঙ্কটি হাতে নেওয়ার মতো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি হয়তো বা ভিডিওতে বোঝা যাচ্ছে না এটির ওজন কতটুক বা এটির সাইজ কতটুক, কিন্তু ওভারঅল এটি হাতে এইভাবে নেওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই ইয়ারবাডটার প্রাইস পড়েছে 850 টাকা। তো ওভারঅল আমার এই আনবক্সিং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ইন্সপায়ার করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের এই প্রোডাক্টটি কেমন লেগেছে, এবং অবশ্যই সামনে আরও এরকম আনবক্সিং ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। থ্যাংকস ফর ওয়াচিং।